হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি নিউ সুপার মার্কেটের মোহাম্মদ শালম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শালম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বিয়াসদের জন্য কি নিয়ে এসেছেন আপনি? আমরা বিএসদের জন্য একটা প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হলো ঘরে বসে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিংবা জিরা ধনিয়া লং এলাচি দারচিনি যারা করতে পারতেছেন না, এখানে ঘরে বসে করতে পারবেন। যেটা হলো আপনার এখানে রিকো ব্র্যান্ডের একটা ব্লেন্ডার 1 HP, হ্যাঁ, 3টা জার সংলগ্ন। আপনার এখানে আপনার সব ধরনের আইটেম করা যাবে। যেখানে হলো আপনার যে চালের গুঁড়া থেকে শুরু করে আপনার ডালের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যত ধরনের আইটেম আছে সব আপনি এখানে করতে পারবেন। এখানে আপনি কোনটাতে কী করবেন আমি দেখাই দিচ্ছি এখানে সব কিছু। যেমন এটা মেশিনটা দেখেন, মেশিনটা আউটলুকিংটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা 3 স্পিড। এখানে হলো আপনার 3টা জার আছে। 3টা জারের মধ্যে যেমন এই জারটা হলো বড় জার, যেটা হলো আপনার এখানে মূলত করা হয় আপনার জুস, লাস্টি, শরবত, যত ধরনের আছে। এটা হলো আপনার 6টা ব্লেড। দেখেন এখানে 6টা ব্লেড এখানে। আর স্টিলটা অনেক মজবুত, এটা পিওর এসএস নন ম্যাগনেট স্টিল। এটাতে করবেন হলো আপনার জুস, লাস্টি, শরবত ইত্যাদি এগুলো করবেন এটাতে। আর এটা হলো আপনি চপিং, যেটা হলো আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমা যত ধরনের ভিজা মশলা আছে সব ধরনের মশলা এটাতে করবেন। যেমন এটা হলো আপনার 4টা ব্লেডগুলো অনেক মজবুত। আপনি দেখেন পিওর স্টেনলেস স্টিল ব্লেড এখানে। এটা হলো আপনি করবেন আপনি ভিজা জাতীয় মশলাগুলো। আর এটা হলো আপনার শুকনো জাতীয় মশলা, যেটা হলো আপনার জিরা ধনিয়া লং এলাচি দারচিনি চালের গুঁড়া বাদামি গুঁড়া নারকেল গুঁড়া হলুদের গুঁড়া যত ধরনের পাউডার আছে সব ধরনের পাউডার আপনি এটাতে করবেন। এটা প্রত্যেকটা আপনার এখানে লকিং সিস্টেম, এখানে এই যে গাটে বসাই দিয়ে আপনি লক করে দিয়ে দিতে পারবেন। দিয়ে আপনি এখানে স্টার্ট দিলে আপনার 30 সেকেন্ডের মধ্যে আপনি কাজ ক্লিয়ার আপনার যেটা। তবে এখানে আমি একটা কথা বলি, এই যে কন্টেনারগুলো দেওয়া আছে প্রত্যেকটা কন্টেনারেই আপনার শুকনা বীজে সব ধরনের কাজ করা যাবে। তবে আপনার পরিমাণ মতো, যাতে অনেকে দেখা যায় আপনি শুকনা এই মশলাগুলো বেশি করে না, অল্প করে, এই ক্ষেত্রে আপনি এই ছোটোটাতে করবেন। আর যদি বেশি করে করেন এগুলোতে করা যায় আপনার। আর যদি আপনার দেখা যায় ভিজা মশলা করবেন, যেটা আপনি ইনস্ট্যান্ট এখন রান্না করবেন, ওই ক্ষেত্রে আপনি এটা তো করতে পারবেন। তো আমি আপনাকে একটা চালায় দেখাই দিই কীরকম স্পিড, এটা একটু দেখেন আপনি। যেমন এটা আপনি চালায় দেখাচ্ছি আপনাকে, দেখেন আপনি এটা লক করবেন। লক করে আগে সুন্দর মতো লক করে নেবেন। অনেক সময় কী হয়, লক হয় না। লক না হলে আপনার স্টার্ট দেন, স্টার্ট দিলে আপনার এক সাইড আপনার মনে করেন যেগুলো একটা মানে যে কোনো প্রবলেম দেখা যায়, বেশিরভাগ আপনার ওই যে বুশগুলো ক্ষয় হতে থাকে আপনি যদি সুন্দর মতো লকটা না হয়। আর লক করে দেবেন, লক করে দিয়ে আপনি সুন্দর করে বসে কিনা দেখবেন একদম বসে যাবে আপনার, ঠিক আছে। আর এরপর আপনার এই যে এখানে 3টা স্পিড আছে, যেমন এটা হলো মিনিমাম স্পিড। এই দেখেন কীভাবে ঘুরে আপনার ব্লেডটা দেখাই যাবে না আপনি, ঠিক আছে। এই যে আপনার ব্লেডের 3 স্পিড, অনেক স্পিড কিন্তু আপনার দেওয়ার সাথে সাথে ইয়ে হয়ে যাবে। আর এখানে হলো পাম্প, এই যে এখানে ধরবেন সবসময় আপনি এটাই চালাবেন, 30 সেকেন্ড করে চালাবেন। 30 সেকেন্ড চালালে কিন্তু অনেক কিছু আপনার 30 সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো মশলা হয়ে যায় আপনার। আর এটা আপনার সার্কিট ব্রেকার সহ, এই দেখেন সার্কিট ব্রেকার সহ, যেটা সার্কিট ব্রেকারের সুবিধা হলো আপনার যদি ভোল্টেজ আপ ডাউন হয় বা ওভারলোড হয়ে যায়, বা আপনি মনে করেন বেশি মনে করেন লোড হয়ে গেছে, তখন অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আবার এই সার্কিটটা আপনি তুলে দিবেন, আবার সাথে সাথে আপনার ইয়ে হয়ে যাবে আপনি, ঠিক আছে। আচ্ছা শালম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখার জন্য, যা আমাদের প্রত্যেকের লাইফে এই জিনিসটা প্রয়োজন হয়। তো শালম ভাই, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? অবশ্যই ওয়ারেন্টি আছে, কোম্পানি থেকে আপনি এখানে দেওয়া আছে। এখানে যেটা কোম্পানি থেকে আপনি 2 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানি থেকে, এই যে এখানে লেখা আছে। এবং ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে এবং আমাদের মেমোতে থাকবে। হ্যাঁ, এটা আমরা দিয়ে দেবো আপনার সাথে। এটা আমাদের ভিউজদের জন্য আপনি প্রাইস কত রাখতেছেন? এটা তো আমরা বিক্রি করি আসলে অনেক, দেখা যায় আপনার 5.5, 6 এরকম বিক্রি করি। এটা আমরা রাখতেছি না। আপনার যদি আপনি আমাদের এখান থেকে নেয়, তাহলে আমরা ভিউজদের জন্য রাখতেছি হলো আপনি অনলি ফর মাত্র 4.5 টাকা এটা দাম রাখতেছি এখন। আর আপনাদের এখানে যদি দূরের কাস্টমার বা অন্য অন্য জেলা থেকে নিতে চায়, তো তাদের জন্য কি সুবিধা রয়েছে? আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্ট গ্রহণ করতে পারবে। তবে আপনার এটা আমরা পাঠাচ্ছি হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার বাংলাদেশে অনেক কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। আর যারাই গ্রহণ করতে চায়, আপনারা আমাদের এই কন্ট্যাক্ট আছে, আমাদের অ্যাড্রেস আছে, ওই অ্যাড্রেসে আপনার মনে করেন কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওই প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে যোগাযোগের ঠিকানায় যে আপনারা দেখতেছেন কোকারেজি স্টোর। এখানে আপনার বিকাশ নাম্বার দেওয়া আছে, 3টে নাম্বার দেওয়া আছে। 336 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। তাহলে কেউ যদি প্রোডাক্ট নিতে চান, তাহলে এই 3টে নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব ধরনের নাম্বার রয়েছে। ওকে ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।